Welcome to Priyakhi Literature, a new look at English. ভালোবাসা কেমন হয় জানো? কখনো তা গোলাপের মতো সুন্দর, আবার কখনো সমুদ্রের মতো গভীর। রবার্ট বার্নস তার কবিতা আর রেড রোজে সেই ভালোবাসার কথাই বলেছেন। এ এক এমন প্রেমের গল্প যা সময়কেও হার মানায়। আজ আমরা রবার্ট বার্নসের লেখা এমনই এক ভালোবাসার কবিতা আর রেড রোজ সম্পর্কে জানব। আর রেড রোজ কবিতাটি প্রকাশিত হয় 1794 সালে। এটি একটি 16 লাইনের কবিতা, যেটা 4টে কোয়াট্রেনে বিভক্ত। কোয়াট্রেন হলো 4 লাইনের স্ট্যাঞ্জা। কবিতাটির প্রত্যেকটা কোয়াট্রেনের রাইমিং স্কিম ABCB। ব্যালেড হলো এমনই একটি কবিতা যেটি গানের মতন করেও গাওয়া যায়। আর রেড রোজ কবিতাটির থিম হলো বিউটি, লাভ অ্যান্ড এজিং। চলো, আর রেড রোজ কবিতাটি শুরু করার আগে আমরা রবার্ট বার্নস সম্পর্কে কিছু জেনে নিই। রবার্ট বার্নস একজন স্কটিশ কবি এবং লিরিসিস্ট ছিলেন। তিনি 1759 সালের 25শে জানুয়ারি জন্মগ্রহণ করেন এবং 1796 সালের 21শে জুলাই মারা যান। রবার্ট বার্নসের কিছু বিখ্যাত কাজ হলো আ ফন্ড কিস টু আ মাউস, আ ম্যান ফর আ। রবার্ট বার্নস রবি বার্নস দ্য ন্যাশনাল বার্ড অব আইরশির নামেও পরিচিত ছিলেন। শুরু করা যাক আজকের কবিতা আর রেড রোজ বাই রবার্ট বার্নস। ও মাই লাভস লাইক আ রেড রোজ। আমার প্রিয় যেন এক লাল গোলাপের মতো। দ্যাট ইজ নিউলি স্প্রাং ইন জুন। যে গোলাপ জুন মাসে সদ্য ফুটে উঠেছে। ও মাই লাভস লাইক দ্য মেলোডি। আমার প্রিয় যেন সেই মধুর সুরের মতো। দ্যাট ইজ সুইটলি প্লেড ইন টিউন। যা মনোমুগ্ধকর সঙ্গীতে বেজে চলেছে। এই প্রথম স্ট্যাঞ্জায় কবি তার প্রেমকে তুলনা করেছেন এক তাজা গোলাপ ও এক মিষ্টি সুরের সঙ্গে। এই তুলনা তার ভালোবাসার মাধুর্যকে প্রকাশ করে। অ্যাজ ফেয়ার আর্ট দাও মাই বনি ল্যাস। হে আমার সুন্দরী প্রিয়তমা, তুমি যেমন সুন্দর। সো ডিপ ইন লাভ অ্যাম আই। তেমনই গভীর আমার ভালোবাসা তোমার প্রতি। অ্যান্ড আই উইল লাভ দিস টিল মাই ডিয়ার। আর আমি তোমায় ভালোবাসবো সব সময় প্রিয়। টিল দ্য সিস ক্যান ড্রাই। যতদিন না সমুদ্রের জল শুকিয়ে যায়। এই সেকেন্ড কোয়েশ্চেনের মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন তার প্রেম চিরন্তন, কখনোই শেষ হবে না। টিল দ্য সিস ক্যান ড্রাই মাই ডিয়ার। যতদিন না সমুদ্র শুকিয়ে যায় প্রিয়। অ্যান্ড দ্য রকস মেল্ট উইথ দ্য সান। আর যতদিন না সূর্যের তাপে পাথর গলে যায়। অ্যান্ড আই উইল লাভ দিস টিল মাই ডিয়ার। ততদিনও আমি তোমায় ভালোবাসবো প্রিয়। হোয়াইল দ্য স্যান্ডস ও লাইফ শ্যাল রান। যতদিন না জীবনের বালুঘুরির বালি ফুরিয়ে যায়। এই স্ট্যাঞ্জায় কবি বলেন তার ভালোবাসা প্রকৃতির সমস্ত নিয়মকে ভেঙে রয়ে যাবে। টিকে থাকবে তার ভালোবাসা প্রকৃতির সমস্ত নিয়মকে উপেক্ষা করে। সমুদ্র শুকিয়ে গেলেও, পাথর গলে গেলেও তার প্রেম শেষ হবে না। অ্যান্ড ফেয়ার দি উইল মাই অনলি লাভ। বিদায় আমার একমাত্র প্রিয়। অ্যান্ড ফেয়ার দি উইল আ হোয়াইল। বিদায় কিছুদিনের জন্য। অ্যান্ড আই উইল কাম এগেন মাই লাভ। আমি আবার ফিরে আসবো প্রিয়তমা। দো ইট ওয়ার 10,000 মাইল। যদি 10,000 মাইল দূরেও যেতে হয়। এই শেষ 4টি লাইনের মধ্য দিয়ে কবি তার প্রেমের প্রতি আস্থা, প্রতিশ্রুতি ও অমরত্বকে ফুটিয়ে তুলেছেন। শেষ কোয়াট্রেনে কবি তার প্রিয়তমার কাছ থেকে সাময়িক বিদায় নিচ্ছেন, তবে প্রতিশ্রুতি দিচ্ছেন দূরত্ব যতই হোক তিনি ফিরে আসবেন। এখানেই শেষ হলো আমাদের আর রেড রোজ কবিতাটি। রবার্ট বার্নসের আর রেড রোজ কবিতাটি আমাদের শেখায় সত্যিকারের ভালোবাসা কখনো মরে না। সে শুধু স্মৃতিতে, সুরে আর হৃদয়ে বেঁচে থাকে, ঠিক একটি লাল গোলাপের মতো, যা প্রতিদিন ফুটে ওঠে যদিও পাপড়ি ঝরে যায়।